আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফারজানা ফারহা কথা বলছি রেলুমিন্স স্কিন কেয়ার থেকে। রেলুমিন্স সম্পর্কে আপনারা সবাই মোটামুটি জানেন, এটা হচ্ছে একটা ফেমাস ব্র্যান্ড, স্কিন কেয়ার ব্র্যান্ড। এটা হচ্ছে একটা বেসিক্যালি ইউএসের ব্র্যান্ড। আমরা এই রেলুমিন্স স্কিন কেয়ার প্রোডাক্টসগুলো অথরাইজড ডিস্ট্রিবিউটর বোথ ইন বাংলাদেশ অ্যান্ড ইন্ডিয়া। আচ্ছা, আজকে আমরা রেলুমিন্সের একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে একটা সোপ নিয়ে। এই রেলুমিন্সের এই সোপটার নাম হচ্ছে রেলুমিন্স ইন্টেন্সিভ রিপেয়ার সোপ অ্যাডভান্স হোয়াইট। এটা এরকম একটা প্যাকেজিং আসে, 135 গ্রামের একটা সোপ। আচ্ছা, এখন এই সোপটা কী কী ক্লেম করছে আমি একটু পড়ে শোনাচ্ছি। রেলুমিন্স স্পা ফর্মুলা ইন্টেন্সিভ রিপেয়ার সোপ ইজ enriched with ingredients that exfoliate damaged skin, promoting cellular renewal and revealing a younger, more radiant complexion. আচ্ছা, দ্যাট মিনস হচ্ছে যে স্কিনটাকে এক্সফলিউশনের মাধ্যমে অনেক বেশি লুমিনাস, রেডিয়েন্ট, গ্লোয়িং অ্যান্ড হোয়াইট একটা স্কিন রিভিল করবে। স্কিনটা অনেক সফট অ্যান্ড সাপেল, স্মুথ হবে। আচ্ছা, এটা কি ইনগ্রিডিয়েন্টস কিছু নিয়ে কথা বলছি, কিছু ভালো ভালো ইনগ্রিডিয়েন্টস। আমরা জানি মোটামুটি রেলুমিন্সের সবগুলো হচ্ছে বটানিক্যাল ফর্মুলা, বটানিক্যাল এক্সট্রাক্ট ফর্মুলা দিয়ে তৈরি। এটাতে হার্মফুল কোনো হার্শ কেমিক্যাল নেই, এবং এটা দিয়ে আপনি ফেস ওয়াশ করলে দেখবেন যে নর্মাল সোপ দিয়ে ওয়াশ করলে যেমন আমাদের স্কিনটা অনেক ড্রাই হয়ে যায়, ড্রাই প্যাচি হয়ে যায়, বাট রেলুমিন্সের সোপ দিয়ে যখন আপনি ওয়াশ করবেন ফেসটা, সোপ হওয়ার সত্ত্বেও এটার পিএইচ অনেক কম, যার কারণে হচ্ছে আপনার স্কিনটাকে হাইড্রেটিং এবং ময়শ্চারাইজিং করতেও এটা হেল্প করে থাকে। তো ইনগ্রিডিয়েন্টস নিয়ে আমি শর্টলি একটু বলছি। এখানে কী কী ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হয়েছে। কোকাস নিউসিফার, এটা মানে হচ্ছে কোকোনাট অয়েল ইউজ করা হয়েছে। এছাড়াও রয়েছে কজিক অ্যাসিড রয়েছে, এছাড়া গ্লিসারিন, সোডিয়াম ল্যাকটেট, সোডিয়াম গ্লুকোনেট, সানফ্লাওয়ার অয়েল, গ্রেপ সিড অয়েল। এছাড়া আরও কিছু ইম্পর্টেন্ট রয়েছে, এখানে আরবুটিন ইউজ করা হয়েছে। আমরা জানি আরবুটিন আমাদের স্কিনটাকে অনেক ব্রাইট করতে হেল্প করে থাকে। পাশাপাশি যে সানফ্লাওয়ার রয়েছে, সে সানফ্লাওয়ার অয়েল, আর্গান অয়েল, এগুলো আমাদের স্কিনের ব্যারিয়ারটাকে মেনটেন করতে হেল্প করে থাকে, একই সাথে স্কিনটাকে ময়েশ্চার করতে হেল্প করে থাকে, এবং গ্রেপ সিড অয়েল স্কিনটাকে করতে হেল্প করে থাকে। পাশাপাশি আরও আছে এখানে এরা আরও কিছু ইম্পর্টেন্ট, যেমন অ্যালো বারবাডেন্সিস লিফ এক্সট্র্যাক্ট। অ্যালো বারবাডেন্সিস লিফ এক্সট্র্যাক্টের কাজ হচ্ছে যেটা অনেকগুলো, এটা নিজে একটা পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট, অনেকগুলো ভাইটামিন রয়েছে এটাতে, ভাইটামিন এস, ভাইটামিন সি, ভাইটামিন ই, প্রত্যেকটা যেমন ভাইটামিন সি এর কারণে হচ্ছে স্কিনটাকে গ্লোয়িং দেখাবে, এক্সফলিয়েশনে হেল্প করে থাকে ভাইটামিন সি। একই সাথে আমাদের ভাইটামিন সিটা আমাদের অনেকটা অ্যান্টি এজিংয়ে হেল্প করে থাকে। আর আরেকটা ভাইটামিন ই আমরা জানি এটা খুব পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট, এটা আমাদের প্রিম্যাচিউর সাইন্স আনতে দেয় না, এজিংয়ের সাইন, দ্যাট মিনস ফাইন লাইন্স, রিঙ্কেলস এসব অ্যাপিয়ার করতে দিবে না। একই সাথে এটা যদি সান ড্যামেজ থাকে স্কিন, ওটা রিপেয়ার করতেও পাশাপাশি হেল্প করে থাকে, স্কিনটাকে ময়েশ্চার লক করতে হেল্প করে থাকে। সেটা আরও একটা খুব ভালো ইনগ্রেডিয়েন্ট আছে, সেটা হচ্ছে গ্লুটাথায়ন, আমাদের সবার খুব পছন্দ, এবং কজিক অ্যাসিড। আমরা গ্লুটাথায়ন হেল্প করে থাকে স্কিন হোয়াইটেনিং করতে। এটা সবাই জানে যে মেলানোজেনেসিসটাকে ইনহিবিশনের মাধ্যমে এটা স্কিনটাকে হোয়াইট করে থাকে। একই সাথে যেহেতু এটা কোলাজেন সিনথেসিস বুস্ট আপ করে থাকে, এটা আমাদের স্কিনটাকে অনেক বেশি ইলাস্টিক করতে হেল্প করে, একটা ফার্ম সাপেল লুক দিতে হেল্প করে থাকে। কজিক অ্যাসিড যেহেতু আছে, এটা একই সাথে অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টিস থাকার কারণে এটাতে আমাদের অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকার কারণে কারো যদি অ্যাকনি ইস্যু থাকে সেটা ব্রেকআউটসটাও অনেকটা কমে যাবে। এবং পাশাপাশি অন্য অনেকগুলো অ্যান্টিঅক্সিডেন্টের পাশাপাশি বোটানিক্যাল এক্সট্রাক্ট ফর্মুলা ইউজ করা হয়েছে, বেশিরভাগই ব্রাইটেনিং ফর্মুলা, এবং পাশাপাশি মেনটেন করবে হাইড্রেশন এবং ময়েশ্চার, এবং আপনার এটা অ্যান্টি রিঙ্কেলের জন্য খুব ভালো কাজ করবে। এবং আরেকটা কাজ হচ্ছে যে এটা স্কিনটাকে, এই সোপ হওয়া সত্ত্বেও স্কিনটা ড্রাই হবে না এই ধরনের সোপগুলো রেলুমিন্সের। তো যারা হোয়াইটেনিং, ব্রাইটেনিং, রেডিয়েন্ট অ্যান্ড লুমিনাস একটা অ্যাপিয়ারেন্স চাচ্ছেন, তাদের জন্য এই সোপটা খুবই ভালো কাজ করবে। আপনারা যারা এই প্রোডাক্টটা নিতে ইন্টারেস্টেড তারা অবশ্যই আমাদের পেজে নক দেবেন, এবং যারা প্রোডাক্ট দেখে শুনে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের প্রত্যেকটা পেজ, আমাদের রেলুমিন্সের পেজ, পাশাপাশি ইনস্টাগ্রাম এবং ইউটিউবে আমাদের অফিস অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া রয়েছে। আপনারা কল করে আমাদের অফিসে চলে আসতে পারেন, প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারেন। এছাড়া আপনাদের যাদের কোনো স্কিন কনসার্ন রয়েছে, লাইক মেলাসমাতে সাফার
করছেন অথবা হাইপার পিগমেন্টেশন অথবা স্কিনটাকে কোনো গ্লো নেই, ডাল অ্যাপিয়ারেন্স হয়ে গেছে, গ্লোয়িং হোয়াইটেনিং চাচ্ছেন, আমাদের হিউজ রেঞ্জ অফ প্রোডাক্টস রয়েছে, আপনারা বেছে নিতে পারেন আমাদের প্রোডাক্ট। সেক্ষেত্রে আপনারা যদি আমাদের সাজেশন চান কাইন্ডলি আপনাদের এইজ, আপনার স্কিন কনসার্ন এবং আপনার স্কিনের একটা পিকচার অ্যাড করে দিবেন। পাশাপাশি আপনি যদি প্রেগনেন্সি অথবা ল্যাকটেশন স্টেটে থাকেন আমাদেরকে এটা কাইন্ডলি ইনফর্ম করবেন, তাহলে আমাদের অ্যাভেলেবেল যে বিউটি এক্সপার্টস রয়েছে এবং ডক্টরস রয়েছে, ডার্মাটোলজিস্ট রয়েছে, তারা হেল্প করবে আপনাকে প্রপারলি গাইড করা। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।